हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल। टुडे आई एम टॉकिंग अबाउट रिक्रूटमेंट फॉर द पोस्ट ऑफ असिस्टेंट स्टेनोग्राफर ग्रेड सी, स्टेनोग्राफर ग्रेड डी एंड लोअर डिवीजन क्लर्क अर्थात एलडीसी क्लर्क, डेटा एंट्री ऑपरेटर डीईओ इन नेशनल काउंसिल फॉर टीचर एडुकेशन। तो खूब सुंदर अनेकगुलो पोस्टे रिक्रुटमेंटर नोटिफिकेशन बैरिए, तो अपनारा अप्लाई करते पारें। डिटेल्स जानिए देव, तार आगे जानिए देव बंधुरा, जरा एखोनो आमार चैनल के सबसक्राइब करें प्लिज बंधुरा, चैनल सबसक्राइब कर नीन। सब धरण न्यूज सबार आगे पे, विशेषकर गवर्नमेंट एग्जाम न्यूज सबार आगे पे चैनल सबसक्राइब कर नीन। पास नोटिफिकेशन बेल्ट ऑन कर देवें, तो हमें जखनी हमें इम्पोर्टेंट वीडियो अपलोड करब सबार आगे नोटिफिकेशन पे जावश्य। बंधुदर मध्य शेयर करबें, ग्रुपे शेयर करबें और प्रत्येक वीडियो देखार समय एक लाइक देवें। जरा WBCS मेन्स, जरा WBCS मेन्स PSC क्लार्कशिप मेन्स एवं ICDS मेन्स दिच्छेन, तादेर जोने विभिन्न धरनेर PDF प्रोवाइड करा हच्छे। नीचे लिंक देया आछे, लिंक थेके निये नेबेन। आर अवश्यई आपनारा क्लासगुलो फलो करबेन। अवश्यई क्लास आमादेर एखाने स्टार्ट हये गेछे, बांगला इंग्लिशेर क्लास स्टार्ट हयेछे एखन। तो आपनारा क्लासगुलो फलो करबेन, प्रत्येकटा मेन्स एक्सामेर जोन्नो आपनादेर काजे लागबे। और अवश्य अपना अनअकाडेमी फलो करते पर नीचे लिंक देव आज है। एचड़ा अपना फेसबुक पेज और टेलिग्राम चैने जुक्त हो जाने विभिन्न धरण PDF और मॉक टेस्ट प्रोवाइड कर। तो चलो आज के देखे नी नोटिस कि नोटिफिकेशन की अपडेट एस एखे देखते ही पाचन। एखे डेट्टा जे एखो फर्म फिलपर डेट चलते अपनारा दीते हैं डिटेल्स एखे जान दीची जे जे पोस्टे अप्लीकेशन करतेबें। एक होच्छे स्टेनोग्राफर ग्रेड सी, स्टेनोग्राफर ग्रेड डी, लोअर डिविशन क्लार्क, डेटा एंट्री ऑपरेटर, चारटे पोस्टर जो अपनी अप्लाई करते पाच्छेन। तार जोन्नो आपनार की क्वालिफिकेशन लागबे एखाने जानिए दिच्छि। एखाने देखुन डिटेल्स एखाने बोले देवा होयेछे जे काउंसिल, नैशनल काउंसिल फर टीचार्स एडुकेशन अर्थात NCTE बोले आमरा जेटा जानी, जे स्टैट्यूटरी बॉडी एस्टाब्लिश्ड अंडार, एगुलो आमादेर देखार दरकार नेई। आमादेर शुधु डिटेल्स एडवर्टाइजमेंटटा आमरा देखे नेब। एखाने बला हयेछे इनवाइट्स अनलाइन एप्लीकेशन फ्रम इंडियन सिटीजेंस फर रिक्रुटमेंट फर द पोस्ट अफ असिसटैंट स्टेनोग्राफर ग्रेड सी, स्टेनोग्राफर ग्रेड डी। अनेके स्टेनोग्राफर शिखेछेन, तारा जदि एई पोस्टगुलो अप्लाई करते चाइछेन तो करते पारबेन। एबं LDC अर्थात लोअर डिविशनल क्लार्क, डेटा एंट्री अपारेटर, रिक्रुटमेंट एक्सामिनेशन उल बी कंडक्टेड थ्रू कम्पिटर बेस्ड टेस्ट एक्सामिनेशन। तो आमरा जानी NCTE-r एक्साम आगे ऑफलाइन होतो, किंतु एखन एटा ऑनलाइन जे टेस्ट होबे एटा होच्छे ऑनलाइन एग्जाम होबे। जेमन आपनारा रेलवे एग्जाम दिए थाकेन सेरकम रेलवे एग्जामेर मतोई आपनार एटा ऑनलाइन एग्जाम होबे। कैंडिडेट आर रिक्वायर्ड टू अप्लाई ऑनलाइन थ्रू द NCTE वेबसाइट। आपनि जे वेबसाइटे जाबेन गिये फर्म फिल आप करबेन, वेबसाइटटा होच्छे www.ncte.gov.in। नो अदर मीन्स मोड अफ सबमिशन अफ एप्लीकेशन अर्थात ऑफलाइन मोडे एप्लीकेशन सबमिट होना, ऑनलाइन ही है। विल बी एक्सेप्टेड द शेड्यूल ऑफ द ऑनलाइन एप्लीकेशन, ऑनलाइन एप्लीकेशन ऑलरेडी स्टार्ट हो गया। कमेंसमेंट ऑफ द ऑनलाइन रजिस्ट्रेशन ऑन NCTE वेबसाइट, आपके वेबसाइटे गए NCTE वेबसाइटे गए रजिस्ट्रेशन आगे कर रजिस्ट्रेशन चलते। रजिस्ट्रेशन स्टार्ट हो गए अपनर अगस्ट मासर 20 तारीख थे और 19 सेप्टेम्बर पर्यंत अपना लास्ट रजिस्ट्रेशन अनलाइने चलते 19 तारीख पर्यंत। एखन आज के तो 5 तारीख, तो एखन अनेक दिन टाइम आछे आपनारा एटा रेजिस्ट्रेशन करते पारें। लास्ट डेट अफ फी सबमिट करते पारबेन आपनी 19 तारीखेर सेप्टेम्बरे दुपुर 12टा पर्यंत। एरपर देखुन एखाने जेनारेल इन्स्ट्रक्शन फर फिलिंग आप अफ एप्लीकेशन, एप्लीकेशन फिल करार जो इन्स्ट्रक्शन दिए। द कैंडिडेट सेल अप्लाई थ्रू ऑनलाइन मोड ओनली एज पर द क्वालिफिकेशन एंड एलिजिबिलिटी क्राइटेरिया मेंशन्ड इन द एडवर्टाइजमेंट। बिफोर स्टार्टिंग अ फिल अप द ऑनलाइन एप्लीकेशन, कीप रेडी विथ यू द फॉलोइंग डिटेल्स डॉक्यूमेंट्स इनफॉर्मेशन। अपनी जो फॉर्म फिल अप करते जाबें तार आगे आपके ये जिनिसगुलो साथे निते होबे, मेल आईडी, मोबाइल नम्बर, पर्सनल एंड एडुकेशनल क्वालिफिकेशन अर्थात एडुकेशनल क्वालिफिकेशन आपनर जो सर्वोच्च अर्थात मास्टर बा जरा ग्रेजुएट बा बीएड एमएड PhD एखन जेटा आछे आपनर हाईएस्ट क्वालिफिकेशन एवं डिटेल्स अफ डेबिट कार्ड, क्रेडिट कार्ड, नेट बैंकिंग अर्थात ये कारण डेबिट कार्ड क्रेडिट कार्ड जो आपके फीस जमा करते हैं। नेट बैंकिंग एखे मेकिंग फी दे रही है 1250 टाका फर द ग्रुप बी पोस्ट। ग्रुप बी पोस्टर जो 1250 टाका अफ असिसटैंट जेटा असिसटैंट पोस्टर जो बला हे अर्थात एक ग्रुप बर एखे अपन फीस लगे 1250 टाका। एवं स्टेनो ग्रेड सी एंड
স্টেনোগ্রেড সি 1000 টাকা ফর দ্য গ্রুপ অফ গ্রুপ সি পোস্ট, অর্থাৎ গ্রুপ সি পোস্টের জন্য 1000 টাকা লাগছে। আর স্টেনো গ্রুপ ডি অর্থাৎ স্টেনো গ্রেড ডি যেটা, এবং ডেটা এন্ট্রি অপারেটর এলডিসি ক্লার্ক, তার জন্য কিন্তু এখানে কোনো ফি লাগছে না। এখানে একটা জিনিস দেখুন, এখানে বলা হচ্ছে 1250 টাকা লাগছে ফর দ্য গ্রুপ বি পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট, এটা মনে রাখবেন। অ্যান্ড গ্রুপ স্টেনো গ্রেড সি এর জন্য লাগছে 1000 টাকা ফর দ্য গ্রুপ সি পোস্ট অফ স্টেনো গ্রেড ডি অ্যান্ড ডেটা এন্ট্রি অপারেটর অ্যান্ড এলডিসি, অর্থাৎ এই এখানটা পর্যন্ত কিন্তু একটা দেখে নিন যে 1000 টাকা লাগছে আপনার অ্যাসিস্ট্যান্ট বাদে প্রত্যেকটা পোস্টের জন্য 1000 টাকা লাগছে। কাদের ফি লাগবে না দেখুন, নো ফি ফর দ্য এসসি এসটি, এসসি এসটিদের কোনো ফি লাগছে না, পিএইচ কোনো ফি লাগছে না, এনসিটি এমপ্লয়ি অ্যান্ড এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি অ্যান্ড ওম্যান, অর্থাৎ মেয়েদের কোনো ফি লাগছে না, অর্থাৎ মেয়েরা অ্যাপ্লাই করতে পারবেন ফ্রিতে। আর এসসি এসটি এবং এনসিটি যারা এমপ্লয়ি আছেন তারাও ফ্রিতে অ্যাপ্লাই করতে পারছেন। এরপরে আসুন আর কি লাগছে আপনার, স্ক্যান কপি অফ রিসেন্ট ফটোগ্রাফ মোর দ্যান 3 উইক হোল্ড ইন জেপিজি ফরম্যাট অ্যান্ড স্ক্যান কপি অফ দ্য সিগনেচার উইথ ব্ল্যাক ইঙ্ক পেন, এটা আমরা জানি এটা প্রত্যেক অনলাইন এক্সামের জন্য আমাদের এই দুটো জিনিস তো লাগে। তো আপনার এগুলো লাগছে, কীভাবে ফিল আপ করবেন দেখে নিন। হাউ টু অ্যাপ্লাই, প্রথমে আপনাকে দিতে হবে ক্যান্ডিডেটস আর রিকোয়ার্ড টু অ্যাপ্লাই অনলাইন থ্রু ন্যাশনাল কাউন্সিল ফর টিচার্স এডুকেশন, এখানে আপনাকে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে যাবেন অ্যাপ্লাই অনলাইন অপশনে যাবেন। ক্যান্ডিডেট আর রিকোয়ার টু হ্যাভ ভ্যালিড পার্সোনাল মেল আইডি, আপনাকে মেল আইডি দিতে হচ্ছে, ইটস উড বি কেপ্ট অ্যাক্টিভ ডিউরিং দ্য প্রসেস, কেননা আপনার ওটিপি যাবে যার জন্য। বাকি লাগছে আপনার ইমেল আইডি হয়ে গেলে, ইন কেস অফ ক্যান্ডিডেট ডাজ নট হ্যাভ এ ভ্যালিড পার্সোনাল মেল আইডি হি শুড বি ক্রিয়েট হিজ আর নিউ মেল আইডি, নিউ মেল আইডি আপনি ক্রিয়েট করে নিতে পারেন। আর যেহেতু সবাই অনলাইনে এখন ফর্ম ফিল আপ করছে, মেল আইডি আশা করি সবারই আছে। দ্য নেম অফ দ্য ক্যান্ডিডেট, ডেট অফ বার্থ, হিজ আর প্যারেন্ট নেম, এগুলো আপনাকে ফিল আপ করতে লাগছে, এবং ক্লাস 10 সার্টিফিকেট মার্কশিট এটাও লাগছে আপনার, এই দুটো লাগছেই বলছে, একদম আপনার কম্পালসারি মাধ্যমিকের সার্টিফিকেট এবং মার্কশিট, কেননা এখানে বলা হয়েছে অল্টারেশন ফাউন্ড মে বি ডিসকোয়ালিফাই দ্য ক্যান্ডিডেটের, অর্থাৎ যদি কোনো কিছু ভুল হয় এখানে আপনি কিন্তু ডিসকোয়ালিফাই হতে পারেন। কেয়ারফুলি ফিল ইন দ্য কমপ্লিট ডিটেলস ইন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, স্ক্যান অ্যান্ড আপলোড ইউর রিসেন্ট ফটোগ্রাফ সিগনেচার অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট প্লেস। এরপরে আপনাকে মেল এসএমএসের মাধ্যমে যে ওটিপি যায় সেটা আপনার যাবে। তারপরে আপনাকে কী করতে হবে, এখানে বলা হচ্ছে ক্যান্ডিডেট সাবমিট দেয়ার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ইন্টারনেট ক্যাফে সেল ডাবল ইনসিওর, আচ্ছা এখন তো সবাই মোবাইলে করে নিচ্ছেন তো এটা জানার দরকার নেই, এখানে চলে আসুন। এরপরে আপনাকে কী কী সার্টিফিকেট লাগছে দেখুন, ডকুমেন্ট ভেরিফিকেশান অ্যাট দ্য টাইম অফ ইন্টারভিউ, আপনার ইন্টারভিউয়ের সময় কিন্তু কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সেলফ অ্যাটাস্টেড কপি অফ সার্টিফিকেট, অর্থাৎ আপনার যত সার্টিফিকেট আছে সব সেলফ অ্যাটাস্টেড, আপনাকে নিজেকে সাইন করতে হচ্ছে, ইন সাপোর্ট অফ এজ কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, নন ক্রিমিলিয়ার ফিজিক্যাল অ্যাবিলিটি এবং ইডাব্লিউএস, যে যে সার্টিফিকেটগুলো লাগবে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে বলা হচ্ছে ক্যান্ডিডেট আর রিকোয়ার টু ডাউনলোড দ্য কল লেটার অ্যাডমিট কার্ড ফ্রম ন্যাশনাল কাউন্সিল, অর্থাৎ আপনার যখন কল লেটার এখানে দেবে তখন কল লেটার আপনাকে ডাউনলোড করে নিতে হচ্ছে। তারপরে এখানে দেখুন, এখানে বলা হচ্ছে দ্য স্টেপ বাই স্টেপ প্রসেস অফ সাবমিটিং দ্য অ্যাপ্লিকেশান, রেজিস্টার অফ পার্সোনাল ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস, লগ ইন আইডি অ্যান্ড পাসওয়ার্ড উইল বি সেন্ড টু ইউর রেজিস্টার্ড মেল আইডি, মেল আইডিতে আপনার পাসওয়ার্ড দিয়ে দেবে, সেখানে নিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে স্টেপ টু যেটা, অ্যাপ্লিকেশান ফিল আপ করতে হবে। প্রথমে আপনার হলো রেজিস্ট্রেশন, যেমন আমরা পিএসসির ফর্ম ফিল আপ করতে গেলে জানি এনরোলমেন্ট করে নিতে হয়, তারপরে আপনাকে ফর্ম ফিল আপ যে সব এক্সামের ফর্ম ফিল আপ সেগুলো আপনি করতে পারেন, সেম জিনিস এখানে রেজিস্ট্রেশন বলা হচ্ছে এনরোলমেন্টটাকে, বাকি আপনার ডিটেলস আপনাকে দিতে হচ্ছে। স্টেপ টু এ লগ ইন টু কমপ্লিট, লগ ইন করার পরে আপনাকে পার্সোনাল ডিটেলস দিতে হচ্ছে, এক্সপিরিয়েন্স, কোয়ালিফিকেশান ডিটেলস এবং বাকি ডিক্লারেশন আপনাকে দিতে হচ্ছে। অ্যাপ্লিকেশান ওয়ান্স সাবমিটেড ক্যান নট বি উইথড্রন, আপনি যখন অ্যাপ্লিকেশান সাবমিট করে ফেলছেন তারপরে কিন্তু আপনি আর সেটা উইথড্র করতে পারবেন না। স্টেপ ওয়ান রেজিস্ট্রেশন হয়ে গেল, রেজিস্ট্রেশনের আমি টোটাল বলে দিলাম। স্টেপ টু আপনাকে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হচ্ছে, ফিল আপের ডিটেলস, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, ডিক্লারেশন লাগছে, আর ফটোগ্রাফ ইমেজ লাগছে, সিগনেচার লাগছে, সার্টিফিকেট ইমেজ লাগছে। সার্টিফিকেট ইমেজ এখানে ফরম্যাট দেওয়া হয়েছে জেপিজি, জেপিজি পিডিএফ ফরম্যাটে 50 থেকে 1000 KB পর্যন্ত আপনি সার্টিফিকেট স্ক্যান করে এই সাইজে আপনাকে কিন্তু আপলোড করতে হচ্ছে। অ্যাপ্লিকেশান ফি, অ্যাপ্লিকেশান ফি বলা হয়েছে যে 1250 টাকা গ্রুপ বি গ্রুপ সি, এখানে বলা হয়েছে পোস্ট অফ অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফার সি অ্যাপ্লিকেশান ফি 1250, গ্রুপ ডি পোস্টের জন্য 1000 টাকা। ফি ওয়ান্স পেড উইল নট বি রিফান্ডেড, আপনি যখন ফি পেড করে দিচ্ছেন সেটা আমরা জানি অনলাইন পেমেন্টের ক্ষেত্রে সেটা আর রিফান্ড হয় না। আর ফি কাদের লাগবে না, মেয়েদের লাগবে না, অর্থাৎ ওমেন, এসসি এসটি, পিএইচ এবং এনসিটি অ্যাপ্লাই যারা এমপ্লয়ি আছেন আর এক্স সার্ভিসম্যান, তাদের কোনো ফি লাগছে না।
এরপরে আসুন, এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট মে অ্যাপ্লাই ফর মোর দ্যান ওয়ান পোস্ট। একটা ক্যান্ডিডেট একটার বেশি দুটো পোস্ট অ্যাপ্লাই করতে পারবেন। মেন জিনিস আমাদের যেটা দেখার পোস্ট কতগুলো আছে। ডিটেলস অফ ভ্যাকেন্সি, পোস্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ ভ্যাকেন্সি উইথ পে স্কেল এজ লিমিট এজ অন ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যাজ জেন্ডার। অ্যাসিস্ট্যান্ট তিনটে পোস্ট আছে, জেনারেলদের তিনটে পোস্ট, অর্থাৎ টোটাল জেনারেলদের জন্য অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এখানে আপনার পে স্কেল কিন্তু হাই, যেহেতু এটা এনসিটি থেকে নেওয়া হচ্ছে। লেভেল সিক্সে আপনার পে স্কেল দেওয়া হবে 35,400 মিনিমাম আর 1,12,400। বিটুইন 20-27 বছরের এজের মধ্যে হতে হবে। স্টেনোগ্রাফার গ্রেড সি, যেটা একটা পোস্ট আছে, একটা পোস্ট জেনারেল, একটা পোস্ট এসটি এবং একটা পোস্ট পি পিএইচের জন্য আছে। 35,400 থেকে 1,12,400 পর্যন্ত 18-27 বছরের মধ্যে এজ হতে হবে। স্টেনোগ্রাফার গ্রেড ডি, এখানে 6টা পোস্ট আছে, 4টে আছে জেনারেলদের জন্য, 2টো আছে ওবিসি, টোটাল 6টা পোস্ট আছে। এটারও স্যালারি হচ্ছে আপনার 25,500 থেকে 81,100 আর বয়স হতে হবে 18-27 বছরের মধ্যে। তারপরে দেখুন ডেটা এন্ট্রি অপারেটর, এখানে একটা পোস্ট অনলি জেনারেলদের জন্য, এখানেও আপনাকে দেওয়া হচ্ছে 25,500 থেকে 81,100 আর এজ হচ্ছে 18-25 বছর। লোয়ার ডিভিশনাল ক্লার্কে 5টা পোস্ট আছে, 2টো হচ্ছে জেনারেল, 2টো ওবিসি আর 1টা পিএইচ। এখানে আপনার পে স্কেল 19,900 থেকে 63,200 পর্যন্ত আর এজ হতে হবে 18-27 বছরের মধ্যে। তো টোটাল এখানে 18টা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পাচ্ছেন। এবারে আসুন কোয়ালিফিকেশান, যেটা জানা আগে জরুরি, কোয়ালিফিকেশান এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। যারা অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে ডিগ্রি ফর্ম রেকগনাইজ ইউনিভার্সিটি, অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েশান হতে হচ্ছে, 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স ইন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এস্টাবলিশমেন্ট স্টোর অ্যাকাউন্ট সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট অটোনোমাস অর আদার অর্গানাইজেশন ফেসিলিটি ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশান বলতে অর্থাৎ যেটা আমরা কম্পিউটার ফান্ডামেন্টাল বলে থাকি, 6 মান্থের কোর্স করে থাকে, কেউ আবার 11-12 ক্লাসে যদি থাকে সেটাও, এটা আপনার লাগছে, কম্পিউটার অ্যাপ্লিকেশানটা লাগছে। আর যদি আপনার 2 বছরের কোনো এক্সপিরিয়েন্স থাকে অ্যাডমিনিস্ট্রেশন এস্টাবলিশমেন্ট স্টোর অ্যাকাউন্ট সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট, সেটার ক্ষেত্রে আপনি অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এরপরে দেখুন স্টেনোগ্রাফার গ্রেড সি, 10+2 ফ্রম রেকগনাইজ বোর্ড অর ইউনিভার্সিটি, অর্থাৎ আপনাকে এখানে উচ্চ মাধ্যমিক মিনিমাম পাস হতে হচ্ছে, স্পিড অফ দ্য 100 ওয়ার্ড পার মিনিট ইন ইংলিশ আর হিন্দি এবং শর্ট হ্যান্ডে আপনাকে মিনিটে কিন্তু 100 ওয়ার্ড টাইপ করতে হচ্ছে। দ্য স্কিল অফ ডেটা এন্ট্রি অ্যান্ড ওয়ার্ড প্রসেসিং ইন কম্পিউটার, কম্পিউটারে ডেটা এন্ট্রি বলতে আপনাকে এমএস অফিসটা ভালো করে জানতে হচ্ছে। এখানে দেখুন, এখানে বলা হচ্ছে দুটোর ক্ষেত্রে এটা নেওয়া হবে, বোথ নলেজ থাকতে হবে, ইংলিশ এবং হিন্দি স্টেনোগ্রাফার। এরপরে আসুন স্টেনোগ্রাফার গ্রেড ডি, এসেন্সিয়াল 12th ক্লাস পাস ফ্রম, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হচ্ছে, স্কিল টেস্ট নর্ম এখানে বলা হয়েছে 10 WPM, অর্থাৎ WPM 80, অর্থাৎ 80টা ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে। আর বাকি আপনার হিন্দি ইংলিশে প্রত্যেকটা আলাদা আলাদা ওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে, এত ওয়ার্ড পার মিনিট করে। ডেটা এন্ট্রি অপারেটার, যেখানে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হচ্ছে, আর এখানে বলেছে নট লেস দ্যান 15,000 কি রিপ্রেশন ইন আওয়ার, এত ঘন্টায় আপনাকে 15,000 কি প্রেস করতে হচ্ছে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক LDC-র ক্ষেত্রে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হচ্ছে, টাইপিং স্পিড 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশের ক্ষেত্রে, হিন্দির ক্ষেত্রে 35 ওয়ার্ড পার মিনিট। এছাড়া আপনাকে নলেজ ইন ওয়ার্কিং অন কম্পিউটার, স্কিল টেস্ট নর্ম অনলি অন কম্পিউটার, হ্যাঁ কম্পিউটারে আপনাকে ফান্ডামেন্টাল জানতে হচ্ছে। এরপরে আসুন এলিজিবিলিটি কাট অফ ডেট অ্যান্ড এজ রিল্যাক্সেশন। এজ রিল্যাক্সেশন হচ্ছে যারা কাট অফ ডেট অফ ডিটারমাইনিং ভ্যারিয়াস এলিজিবিলিটি ক্রাইটেরিয়া 19 সেপ্টেম্বর 2020 পর্যন্ত আপনার ম্যাক্সিমাম এজ ধরতে হবে। তারপরে ক্যাটাগরি অফ দ্য পার্সন হচ্ছে SC/ST-র জন্য 5 বছর ছাড়, OBC-র জন্য 3 বছরের ছাড় থাকছে এজ রিল্যাক্সেশন। NCT এমপ্লয়ি হলে আপ টু 55 বছর পর্যন্ত সে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, 55 বছর বয়স পর্যন্ত। বাকি এখানে আর কিছুই না। এবারে আসছি আমরা এক্সাম, অ্যাসিস্ট্যান্ট যদি এক্সাম মানে অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি এক্সাম দিতে চান, আপনার সিলেবাস এবং স্কিমটা দেখে নিন এক্সামের। সেখানে বলা হচ্ছে টেস্ট ডিউরেশন 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা হবে। টোটাল কোশ্চেন হবে 100, MCQ হবে, টোটাল মার্কস হচ্ছে 200, অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস, অর্থাৎ MCQ, কী কী সাবজেক্ট থাকছে, জেনারেল ইন্টেলিজেন্সি অর্থাৎ রিজনিং থাকছে, 2 মার্ক্স পার কোশ্চেন, একটা কোশ্চেনের জন্য 2 মার্ক্স পাবেন, 25টা কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস 2 মার্ক্স
পার কোশ্চেন 25টা কোশ্চেন থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 25টা কোশ্চেন থাকবে 2 মার্কস করে, ইংলিশ কম্প্রিহেনশন থাকবে 2 মার্কস করে, 25টা কোশ্চেন, টোটাল 200 নম্বরের পরীক্ষা। এটা গেলো অ্যাসিস্ট্যান্ট। স্কিল টেস্ট আপনার কম্পিউটার টেস্ট, এটা হবে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, এমএস পাওয়ার পয়েন্ট, অর্থাৎ টোটালি আপনার এমএস অফিসের উপরে। এরপরে দেখুন স্টেনোগ্রাফার গ্রেড সি, টেস্ট ডিউরেশন 90 মিনিট, 100 অবজেক্টিভ টাইম, মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, 100 মার্কেরই হবে, প্রত্যেকটা কোশ্চেনের মার্কস 1 থাকবে। সেকশন নেম, এখানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্টেট হচ্ছে হিন্দি ইংলিশ, যেহেতু স্টেনোগ্রাফার আছে। মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, অ্যারিথমেটিক, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স, নলেজ অফ কম্পিউটার। এরপরে আসুন দেখুন স্কিল টেস্ট, শর্ট হ্যান্ড, শর্ট হ্যান্ডে 50 মার্কস আছে, টাইপিং টেস্টে 50 মার্কস আছে, কম্পিউটার প্রফিসিয়েন্সিতে 100 মার্কস, টোটাল হচ্ছে 100 মার্কস আছে। কোয়ালিফাইং ইন নেচার, এখানে দেখুন টোটাল এবারে গ্রেড ডি স্টেনোগ্রাফার যারা ছিলেন তাদেরও 90 মিনিটের পরীক্ষা, 100 মার্কসের এমসিকিউ হবে। আর এখানে আপনার সিলেবাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হিন্দি ইংলিশে হবে। মেন্টাল অ্যাবিলিটি, রিজনিং, অ্যারিথমেটিক থাকছে 30টা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স, নলেজ অন কম্পিউটার 20-20 করে থাকছে, টোটাল 100 নম্বরের কোশ্চেন। স্কিল টেস্ট আপনাকে শর্ট হ্যান্ডে 50 এবং টাইপিং টেস্টে 50, টোটাল 100 নম্বরের হচ্ছে। ডেটা এন্ট্রি অপারেটারে যারা দিতে চাইছেন 90 মিনিটের কোশ্চেন, অর্থাৎ 1.5 ঘন্টা পরীক্ষা হবে, 100টা অবজেক্টিভ টাইপ এমসিকিউ হবে, নাম্বার হবে 200 মার্কসের, এখানে একটা কোশ্চেনে 2 মার্কস করে থাকছে। স্কিল টেস্ট সেম হচ্ছে টাইপিং টেস্ট, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ এমএস অফিসের ওপর, টোটাল আপনার 100 মার্কস থাকছে। লোয়ার ডিভিশনাল ক্লার্কেও 90 মিনিট টাইম, 100টা এমসিকিউ টাইপের কোশ্চেন, 100 মার্কস থাকছে। আপনার সিলেবাস থাকছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হিন্দি ইংলিশ থাকছে, মেন্টাল অ্যাবিলিটি, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স, অ্যারিথমেটিক, নলেজ অফ আর কম্পিউটার। স্কিল টেস্টে 50 মার্কস থাকছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে থাকছে 100 মার্কস। তো এটা গেলো আপনার টোটাল ডিটেলস। এবারে আপনার এক্সাম সেন্টার, এক্সাম সেন্টার হচ্ছে 25টা সিটিতে দেওয়া হচ্ছে। কী কী থাকছে? পাটনা সিটি, অর্থাৎ বিহারের পাটনা, রাঁচি, ভুবনেশ্বর, গুয়াহাটি, কলকাতা। কলকাতায় থাকছে, যারা ওয়েস্ট বেঙ্গলে ফর্ম ফিল আপ করবেন কলকাতায় আপনি সিট পেয়ে যাবেন, দিল্লি, জম্মু, অমৃতসর। এছাড়া বাকিগুলো আছে অন্যান্য স্টেটের, আর দেখার প্রয়োজন নেই। ভিডিও আমাদের লেন্দি হয়েছে, তো আপনারা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছেন ওয়েবসাইট আপনাকে এনসিটি ওয়েবসাইটটা আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে ওইখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো এই ছিল আপনাদের ডিটেলস। টাইমিং আপনার দেওয়া হয়েছে 19 সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপের, আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল অল অ্যাবাউট আপনার এনসিটি রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট নোটিস, যেটা ছিল আজকে বললাম। যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন এনসিটির সাইটে গিয়ে অ্যাপ্লাই করে নেবেন। আর অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে সব ধরনের গভর্নমেন্ট নিউজের ইনফরমেশান পেতে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা WBCS, PSC, ক্লার্কশিপ, ICDS এবং মিসলানিয়াস এক্সাম দিতে চাইছেন তারা নিচে লিঙ্ক থেকে পিডিএফগুলো নিয়ে নেবেন এবং ক্লাসগুলো ফলো করবেন। আর অবশ্যই আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। প্রত্যেকটা ভিডিও দেখার সময় একটা লাইক দেবেন, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। তো চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ আজকের মতো এখানে।